আছো রেজি? ভালো আছি, আমি তো ভালোই থাকি। আমি জানি তুমি বেশি ভালো নাই। আজকাল আমারও তুমি অনেক কম মনে করো, তাই না রেজি? আমি তো মনে করি, আমারই তো মনে করতে হবে। এইভাবে করো না রেজি, আমিও তো চাইছিলাম, কিন্তু নিয়তির বেড়াজালটা এত শক্ত, তা ছিঁড়ে তো বের হয়ে আসতে পারি নাই। আমি তো থাক, ভাত রান্ধুম আর বেগুন ভর্তা, গরম গরম ভাত দিয়ে বেগুন ভর্তা খাইবা একটু? না, ভাত খাবো না, বড় পানি পিপাসা লাগছে। তুমি আমার একটু পানি দাও, পানি খাই। শুরু চাইছস? হ্যাঁ দাদি, মা কই? তোর মায়ে বেগুন ভর্তা। রেজি, তোমার অনেক কষ্ট দিতেছি। কষ্ট তো দিছই, এই কষ্টই আমার জীবনের কাল হয়েছে, আবার এই কষ্টই আমার জীবনের সুখের মূল। তুমি আমারে ভুলতে পারো না কেন রেজি? এই যে তুমি আসো যাও, এই যে তুমি আমার সাথে কথা কও, আমার এই জীবনে তোমার এই আসা যাওয়াটাই সুখ। কিন্তু কি লাভ? আমিও তো চাইছিলাম তোমার জীবনে আসতে, কিন্তু সব কিছু কেমন যেন এক ফুৎকারে নেমে গেল। চারিদিকে দেখি অন্ধকার, এখন শুধু স্মৃতিটুকু ধরেই স্বপ্নের অদৃশ্য শতরঞ্জি জীবন। বাস্তবে শতরঞ্জিরটাও দাম আছে, কিন্তু এইটার কোনো মূল্য নাই। কি লাভ? লাভের কথায় বাঁশের বাড়ি, লসের কথায় আগুন। তুমি আজ এত ভারী ভারী কথা বলতেছো কেন? তার চেয়ে সুখের কথা বলো, তোমার সুখের কথা শোনাতেই আমার সুখ। সোনার চানকে রবে না একে। রেজিনা, তোমারে আজকে খুব সুন্দর লাগতেছে। আগে তো কপালে লাল টিপ পড়তা, এখন পরো না কেন? এখন কি আর সেই বয়স আছে? কেন থাকবো না কেন? বয়স তো তোমার মনে। বুড়া জামাই পাইয়া কি তোমার মন মরে গেছে? রেজি, তুমি কি সুখী? সুখ এইভাবে তো কখনো ভাইবা দেখি নাই। হ্যাঁ, সুখী, আমার তো কোনো অভাব নাই। সুখ তো আমার মনে,
আমার মনের ভিতরে যে তুমি আছো। না, তুমি সুখী না, তোমার সব ঠিক আছে, শুধু একটা জায়গা ছাড়া। কি সেটা? ও রেজিনা, জি আম্মা, রেজিনা, আসতেছি। না, আমার মন খারাপ হয় না। হয়, এই আমার কারণেই হয়। আমি তোমার ঘাড়ে জিনের মতো আসর করে আছি। আমার একটা কথা কবা রেজিনা। কি কথা? আমার কি তোমার ঘেন্না হইতিছে? না। দূর দূর করে তাড়া দিতে মন চাইতিছে? না। আমারে গলা টিপা মাইরা ফেলতে ইচ্ছা করতেছে? না। তোমার আমার মনে হলো এই শতরঞ্জি, এই শতরঞ্জিটারে তুমি পুরাই ফেলতে পারো না? নদীতে ছুঁড়া মারতে পারো না? দেখবা সব ঠিক হয়ে গেছে। চুপ করো। এত কথা জিগাও কেন তুমি? এত কথা জিগাও কেন? আমি আর পারি না, আর পারি না। সব দোষ আমার। ওই 14 বছর বয়সটা আমার দোষ, তোমারে দেখাটাও আমার দোষ। মনের জমিনে তোমার যে বীজ বপন করছিলাম সেটাও আমার দোষ। তারপর দুইজন মিলা পানি দিলাম, বীজ অঙ্কুর হইল, বড় হইতে থাকলো। বড় হইতে হইতে গাছটা একদিন বট গাছ হয়ে গেল। কিন্তু এক নিমেষে তুমি হারায় গেলা, আর খুঁজে পাইলাম না তোমারে। আজ কি ওই গাছের গোড়া কাটা সম্ভব? সম্ভব না, সম্ভব না। তুমি আর আইসো না, আমি আর দেখতে চাই না তোমারে। তুমি চলে যাও, আর কখনো আইসো না।